আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে একটি এলইডি বাল্ব ঠিক করে দেখাবো, যেটা সমস্যা জ্বলে না। তো সিরিজ লাইনে আমরা চেক করি, যে দেখি আসলে আদৌ কি লাইটটা ভালো আছে না খারাপ আছে। তো দেখেন, বাল্বটা একবার ফ্ল্যাশ মারলো কিন্তু আর জ্বলতেছে না। তো ভালোভাবে চেক করার পরও যখন জ্বলতেছে না, দেখেন এখনো আমি চেক করতেছি কিন্তু হলো না। তো বাল্বটা এখন সামনের যে অংশ এটা খুলে নেই, রিফ্লেক্টর, এটার সাহায্যে আর কি আলোটা চারিদিকে উপরে নিচে সমানভাবে আলোটা ছড়ায়। তো চোখ দিয়ে ভালোভাবে আর কি ফিজিক্যালি দেখতেছি। তো বাল্বটা আমার সন্দেহ হচ্ছে, একটা বাল্ব মানে একটা এলইডি সন্দেহ হচ্ছে। আসলে এগুলার ভোল্টেজ বেশি, তো আর ওয়াটও বেশি। তো এগুলো আসলে 5 ভোল্ট চার্জার দিয়ে আমি চেক করি। তো 5 ভোল্ট চার্জার দিয়ে চেক করে কোনো লাভ হবে না, কিন্তু তারপরেও আপনাদের দেখানোর জন্য এর আগের ভিডিওতেও চেক করছি, এটাতেও চেক করব। বেশ কিছু বাল্ব সন্দেহ হচ্ছে, তো তার মধ্যে একটা বাল্ব আসলে বেশি সমস্যা মনে হচ্ছে। তো ওটাই আমি টার্গেট করেছি, কিন্তু আপনাদেরকে এখন চেক করে দেখাবো। তো মোবাইলের চার্জার থেকে আমি এই লাইনটা আর কি বার করছি কাজ করার জন্যে। লাইন আছে, হালকা ফ্ল্যাশিং করলো। তো দেখেন আপনারা, যেহেতু এটার প্লাস মাইনাস আছে, ডিসি ভোল্টে চলে। তো এই দেখেন জ্বলে না, দেখছেন একটাও জ্বলবে না, যেহেতু এই এলইডির ইয়েগুলো আর কি বেশি ভোল্টেজ আর কি বেশি, এগুলার ভোল্টেজ বেশি, যার কারণে জ্বলতেছে না। এলইডি ভালো আছে ওগুলা। তো যেটার সমস্যা সেটা আমি ফাইন্ড আউট করছি। তো এটার পরেই আমি আপনাদের দেখাবো, এখনই দেখাবো আপনাদেরকে। তো যাই হোক, এখন আমরা আর কি যে এলইডিটার সমস্যা, সেই এলইডিটা আমি এখনই উঠায় দেবো টুইজারের মাধ্যমে। তো দেখেন, এর মধ্যে একটা এলইডি খারাপ আছে। তো এর নেক্সট টাইম যদি আমি এলইডি সারি, তো কোনটা কীরকম আর কি হইলে পারে খারাপ হতে পারে, সেরকম একটা ধারণা কাছে ক্লোজিং শট দিয়ে আপনাদেরকে আমি দেখাবো। এটা আমি পরবর্তী ভিডিও যদি কোনো এলইডি বাল্ব সারি, সেক্ষেত্রে আমি দেখাবো। ওই দেখেন, ওইখান থেকে আর কি আমি বাল্বটা উঠায় দিছি। তো এখন আমি তাতাল দিয়ে ওই জায়গাটা শর্ট করে দেবো, যেহেতু প্রত্যেকটা বাল্ব সিরিজ কানেকশন করা। তো একটা বাল্ব কেটে গেলে পরেই মনে করেন যে পুরা বাল্ব পুরা সেট অফ হয়ে যাবে। প্যারালালভাবে কিছু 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 বাল্বে প্যারালালভাবে কানেকশন করা থাকে, বাল্ব এতগুলাই দেখা যাবে, কিন্তু 2 সাইড 3 সাইড করা থাকে। ধরেন ভিতরেগুলো জ্বললো, বাইরের সাইড জ্বললো, মানে আলো কম হবে। ঠিক আছে, এরকম বুঝবেন। যদি আপনাদের বাড়িতে কোনো এলইডি বাল্ব মনে করেন যে অল্প আলো দিচ্ছে, তাহলে বুঝবেন যে ওটা দুই দুই সাইড করা আছে বা 3 সাইড করা আছে। ঠিক আছে, 100% আলো দেবে না। তো এখন দেখেন, আমরা তাতালের সাহায্যে জায়গাটা, মানে যে জায়গায় এলইডিটা ছিল, এলইডি বাল্বটা ছিল, সেই জায়গাটা আমরা ঝালাই দিয়ে দিছি। এখন আবার সিরিজ লাইনে আমরা চেক করব, যেহেতু কাজ করি, কাজের ক্ষেত্রে সিরিজ লাইনটাই 100% ঠিক। তো দেন লাইন ঠিক আছে, এই দেন বাল্ব জ্বলে গেছে। ঠিক আছে, দেখা যাচ্ছে আপনার মনে করেন যে এই সাইডের বাল্বগুলো আর কি পরে নিতেছে, তো ওটা আর কি ড্রাইভার বোর্ড মানে সার্কিটের সমস্যা, জ্বলতেছে পুরাগুলাই। আপনারা আবার ভাবেন না যে অল্পগুলা জ্বলতেছে পুরাটাই। এই সাইডের গুলা তাড়াতাড়ি নিভে যাচ্ছে, ওই সাইডের গুলা আস্তে আস্তে নিভতেছে।
তো এগুলো আসলে কন্ডেন্সারের কারণে হয়, ফিল্টার ক্যাপাসিটারের কারণে, যেহেতু দুই সাইড করা। তো আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন, চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন প্লিজ। আজকের মতো এ পর্যন্তই। আগামী নতুন ভিডিও নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম।